My dear learners, at this very moment, we are in the midst of nature. আজকে আমরা প্রকৃতির মাঝে প্রকৃতি বিষয়ক কিছু ট্রান্সলেশন বেঙ্গলি ইনটু ইংলিশ শিখতে চলেছি আজকের ভিডিওতে। ওকে, তাই আজকের ভিডিওটি আমি মনে করি সকলের কাছে একটা বিশেষ আকর্ষণীয় ভিডিও হয়ে উঠবে। এখন প্রিয় বন্ধু, আমি এই মুহূর্তে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা আমার বসবাসের জায়গা। ওকে, এর পূর্ব দিকে লক্ষ্য করো, কি কি দেখতে পাচ্ছ? দেখো, এখানে সারিবদ্ধ অনেক গাছ, আম, জাম, কাঁঠাল, পেয়ারা, বিভিন্ন প্রকারের গাছ দেখা যাচ্ছে। এখন আমরা এগুলোকে ইংরেজিতে কিভাবে এক্সপ্রেস করব? ঠিক এভাবে বলবো, so many trees are there in the eastern side. The trees are like mango trees, guava trees, jackfruit trees, and so on and so forth. Dear learners, এটা পূর্ব দিক, it is the eastern side. সকালবেলায় এই পূব আকাশে সূর্য ওঠে, the sun rises in this eastern sky. সূর্যের আলো চারিদিকে ছড়িয়ে পড়ে, the rays of the sun spread everywhere. My dear learners, এখন একটা ফেস্টিভ্যালের সিজন। Dear learners, it is the season of a festival. Therefore, so many sounds are heard at this very moment. Okay, এই বাড়ির ঠিক উত্তর দিকটা একটু লক্ষ্য করো, কি দেখতে পাচ্ছ? এখানে এখানে দেখতে পাচ্ছ অনেক লম্বা লম্বা গাছের সারি। ইংরেজিতে কিভাবে বলবে? It is the northern side of the house and so many tall and large trees are there, or we can see a large number of trees or large number of cluster of trees standing in the northern side of this house. এই গাছে মাঝে মাঝে বানরের দল এসে বসে। Sometimes the troop of monkeys come and sit on the branches of these trees. তারা ধাপাধাপি করে, তারা খেলা করে, they make frolicking, they play. আবার অন্যত্র চলে যায়, again they go to another places. Dear learners, এখন আমরা এই বাড়ির পশ্চিম দিকটা একটু দেখে নিই। My dear learners, now we are observing the western side of this house. এদিকেও দেখো অনেক সারিবদ্ধ গাছ, so many cluster of trees are there in this side. Okay, এই গাছে সকালবেলায় সবুজ হলুদ বিভিন্ন রঙের পাখি এসে বসে। So many birds with different colors such as yellow, green and etc. come and sit on the branches of these trees. সেই পাখিগুলো নিজেদের মধ্যে কথাবার্তা বলে। Those birds make a conversation among themselves. Okay, কিন্তু আমরা মানুষ হওয়া সত্ত্বেও ওই পাখিদের ভাষা বুঝি না। But in spite of being a human being, we cannot understand their language. আমরা চেষ্টা করি তারা কি বলছে বোঝার জন্যে। We try to understand what they are saying, কিন্তু আমরা পারি না। But we are unable to understand it. Okay, এখন my dear learners, আমরা এই বাড়ির ঠিক দক্ষিণ দিকটা একটু দেখে নেব। এখানে দক্ষিণ দিকে তোমরা দেখতে পাচ্ছ অনেক বড় বড় বাড়ি,
So many big buildings are there in the southern side of this house. Okay. প্রত্যেক বাড়ির মাঝে বিভিন্ন রকমের গাছ দেখা যাচ্ছে। Many kinds of trees are also observed or noticed among the buildings. Okay. My dear learners, I want to say এই বাড়িগুলোতে গৃহবধূরা সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালায়। The housewives of these buildings light the candles in the evening. তারা শাঁখ বাজায়, they blow the conch এবং দেবতাকে তুষ্ট করার চেষ্টা করে and try to gratify the god. ওকে বন্ধু, প্রকৃতি আমাদের অনেক কিছু শিক্ষা দেয়। My dear friends, nature teaches us so many things. এই প্রকৃতি এবং মানুষের সঙ্গে একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে। There is a close relation between nature and man. প্রকৃতির কাছ থেকে আমরা আলো বাতাস এইসব পেয়ে থাকি। We get light, breeze or air from nature. আমরা প্রকৃতির কোলেই জন্মগ্রহণ করি। We take a bath on the lap of nature. আমরা প্রকৃতির সান্নিধ্যে বড় হই। We grow up in close proximity with nature. তাই এই প্রকৃতি আমাদের কাছে মায়ের মতো। Therefore, this nature is like a mother to earth. My dear learners, আশা করি আজকের এই ভিডিওটি এবং এই প্রকৃতি বিষয়ক ভিডিওটি তোমাদের অনেকটা উপকারে লাগবে। আগামী দিনে আমি এই ধরনের ন্যাচারাল ভিডিও প্রোভাইড করার চেষ্টা করব। আজকের এই ট্রান্সলেশনের ক্লাসটি বেঙ্গলি ইন্টু ইংলিশ এইখানে আমি রাখছি। ভালো থেকো, বাই।